হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেল ফিজিক্স ফর ইউতে সকলকে আবার স্বাগত। ফান্ডামেন্টাল ফোর্সেস অফ নেচার সম্পর্কে যে ভিডিও সিরিজ আমি শুরু করেছিলাম, এটা তার শেষ ভিডিও, যেখানে আমি দেখাবো কিভাবে এই সবগুলো ফোর্সকে কম্বাইন করে একটা ইউনিফাইড ফোর্সের কনসেপ্ট আনা হয়েছে। তার আগে এই সবগুলো ফোর্সকে একটু কম্পেয়ার করে দেখা যাক কোনটা কেমন। তাহলে প্রথমে যদি গ্র্যাভিটেশনকে রাখি, তারপর ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সকে রাখি, তারপর স্ট্রং ফোর্স, তারপর উইক ফোর্স। তাহলে প্রথম তুলনা এদের স্ট্রেংথের বিষয়ে। স্ট্রং ফোর্সকে যদি 1 ধরা হয়, গ্র্যাভিটেশনাল ফোর্স 10⁻39 গুণ কম স্ট্রং ফোর্সের তুলনায়। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স সেখানটায় 10⁻2 এবং উইক ফোর্স 10⁻37। অর্থাৎ সবচেয়ে স্ট্রং এটি, তার থেকে দুর্বল ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, ওর থেকে 100 গুণ দুর্বল। এর থেকে উইক ফোর্স 10⁻37 গুণ দুর্বল এবং 10⁻39 গুণ দুর্বল হল গ্র্যাভিটেশনাল ফোর্স, অর্থাৎ সব থেকে দুর্বল ফোর্স। এবার যদি রেঞ্জ নিয়ে আলোচনা করা যায়, এর রেঞ্জ অসীম, এর রেঞ্জও থিওরিটিক্যালি অসীম। তবে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের কাজ করার একটা সীমা আছে। 10⁻12 মিটারের কম দূরত্বে এর কার্যকারিতা খুব একটা বেশি থাকে না, অর্থাৎ এর কাজ করা বন্ধ হয়ে যায়। স্ট্রং ফোর্সের সীমা 10⁻13 থেকে 10⁻15 মিটারের মধ্যে হয়ে থাকে এবং উইক ফোর্স 10⁻16 মিটারের মধ্যে ক্রিয়াশীল থাকে। এবার চলে আসি ইন্টারঅ্যাক্টিং পার্টিকেল, অর্থাৎ কাদের মধ্যে এই ফোর্সগুলো ক্রিয়াশীল হয়। স্ট্রং ফোর্স বা স্ট্রং ইন্টারঅ্যাকশন হয় না, প্রথমে তো গ্র্যাভিটেশন হলো সমস্ত ম্যাটারের মধ্যে, অর্থাৎ এই মহাবিশ্বের সমস্ত ভরের মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স ক্রিয়াশীল। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স মূলত চার্জ এন্ড ম্যাগনেট বা ম্যাগনেটিক সাবস্টেন্স এদের মধ্যে ক্রিয়াশীল। এবার চলে আসি স্ট্রং ফোর্স। স্ট্রং ফোর্স ক্রিয়াশীল হয় নিউক্লিয়নের মধ্যে, যে নিউক্লিয়ন তার মূলত যে কোয়ার্ক, এবং সেই কোয়ার্কের মধ্যে স্ট্রং ফোর্সটা কাজ করছে, স্ট্রং ইন্টারঅ্যাকশন হয়। এবং উইক ফোর্স বা উইক ইন্টারঅ্যাকশন হয় কোয়ার্কের মধ্যে। তো এখানটায় ইন্টারঅ্যাক্টিং পার্টিকেলটা হলো, মানে ক্রিয়াশীল পার্টিকেল যাদের মধ্যে এটা ঘটে, সেটা হলো কোয়ার্ক এবং বলতে পারো ইলেকট্রন এবং নিউট্রিনো কণা, এদের মধ্যে। ইন্টারঅ্যাক্টিং পার্টিকেল হিসেবে, অর্থাৎ যাদের এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জ পার্টিকেল বলা যেতে পারে। তো এক্সচেঞ্জ পার্টিকেল হিসেবে এখানটায় যেটা থাকে সেটা হলো গ্লুয়ন, যেগুলো মূলত কোয়ার্কগুলিকে ধরে রাখে একসাথে। এখানে ইন্টারঅ্যাক্টিং পার্টিকেল হিসেবে দুটো কণা থাকে, একটা হলো W+ বা W- এবং জেড বোসন। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের ক্ষেত্রে ইন্টারঅ্যাক্টিং পার্টিকেল বা ইন্টারচেঞ্জিং পার্টিকেল হিসেবে থাকে ফোটন কণা, এবং গ্র্যাভিটেশনের ক্ষেত্রে গ্র্যাভিটন নামে একটি কণা আছে বলে ধরে নেওয়া হয়। কেন বলছি? কারণ এই তিনটা ফোর্সকে কম্বাইন করা গেছে, গ্র্যাভিটেশনকে এখনো কম্বাইন করা যায়নি। বেসিক্যালি ফোর্সের কম্বিনেশন করার কাজ প্রথম শুরু করেছিল নিউটন। নিউটন যখন টেরেস্ট্রিয়াল এবং সেলেস্টিয়াল দুটো সিস্টেমকে একত্রিত করতে পেরেছিল 1687 সালে। তার পরবর্তীতে অনেক দিন পর 1800 শতকে 1873 সালে যখন ম্যাক্সওয়েল ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম যখন কম্বাইন করলো, তাহলে পরপর লিখি। প্রথম কম্বিনেশনটা হয় নিউটনের হাত ধরে, তারপরের কম্বিনেশনটা হয় ম্যাক্সওয়েলের হাত ধরে। ম্যাক্সওয়েল করে কি, ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ডকে জুড়ে দিয়ে ইলেকট্রোম্যাগনেটিজম এর জন্ম দিল এবং ইলেকট্রোম্যাগনেটিক থিওরির জন্ম দিল। এরপর বহু বছর পর 1900 শতকে
সালাম এবং তার আরো দুজন সাথী মিলিয়ে এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের সঙ্গে উইক ফোর্সকে জুড়ে দিল এবং ইন্টারাকশনটার নাম হলো ইলেকট্রো উইক ইন্টারাকশন। ইলেকট্রো উইক ইন্টারাকশনে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং উইক ফোর্সকে একসাথে দেখার কাজটা করা গেল। এই থিওরিটার নাম হলো ইউনিফিকেশন থিওরি। অর্থাৎ দুটো ফোর্সকে যেহেতু আমরা একভাবে দেখতে পাচ্ছি, আমরা বলতে পারছি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং উইক ফোর্স আলাদা কিছু না, এদের কার্য করার পদ্ধতিটা একই, এবং সেই জন্য থিওরিটা কম্বাইন্ড হয়ে হলো ইলেকট্রো উইক থিওরি। ইলেকট্রো উইক থিওরির সঙ্গে তার পরবর্তীকালে স্ট্রং ফোর্সকে জুড়ে চলে আসলো গ্র্যান্ড ইউনিফিকেশন থিওরি, অর্থাৎ জিইউটি। অর্থাৎ জিইউটি তে করা হলো ইলেকট্রোম্যাগনেটিজম প্লাস উইক ফোর্স প্লাস স্ট্রং ফোর্স, এই তিনটা ফোর্সকে এক ছাতার তলায় নিয়ে আসা হলো। অর্থাৎ জিইউটি অর গ্র্যান্ড ইউনিফিকেশন থিওরি তিনটা ফোর্সকে কম্বাইন করতে সক্ষম হলো। কিন্তু থিওরি অফ এভরিথিং বা সমস্ত ফোর্সের কম্বিনেশনের কাজটা এখনো অব্দি গ্র্যাভিটন নামক কণাটার আবিষ্কার সেভাবে হয়নি বলে করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরা ভাবেন যে অনেক হাই টেম্পারেচারে গিয়ে বা অনেক হাই এনার্জিতে গিয়ে এই গ্র্যাভিটেশনের যে ফোর্সটা সেটাও এই চারটা ফোর্সের সঙ্গে কম্বাইন হয়ে একটা মাত্র ফোর্সের উৎপত্তি করে। তাহলে ভাবা যেতে পারে বিজ্ঞানীরা এটাও ভেবেছেন যে এরকম কখন ছিল, আমাদের যখন বিগ ব্যাং ঘটেছিল, বিশ্বব্রহ্মাণ্ডের যখন সৃষ্টি হয়েছিল, সেই বিগ ব্যাং এর ঠিক পরবর্তী সময়, যখন 1 সেকেন্ড হয়নি, 1 সেকেন্ডের অনেক কম সময়, 10⁻32 সেকেন্ড বা তারও আগে, সেই মুহূর্তে চারটা ফোর্স কম্বাইন্ড হয়ে একটা ফোর্স ছিল, এবং সেই একটা ফোর্স থেকে ভেঙে প্রথম গ্র্যাভিটেশন ফোর্সটা আলাদা হয়ে যায়। তাহলে আমি যদি টাইম লাইন হিসাবে দেখাই এবং এই জায়গাটাকে বলি বিগ ব্যাং, এবং এটা সেই কম্বাইন্ড ফোর্স তো সেই কম্বাইন্ড ফোর্স থেকে প্রথম আলাদা হয়ে যায় গ্র্যাভিটেশনাল ফোর্স বিগ ব্যাং এর ঠিক পরবর্তী সময়ে সবার আগে, এবং বাকি যে ফোর্স তিনটা পড়ে থাকে তারা একসঙ্গে চলতে থাকে। ইউনিভার্সে যখন ইনফ্লেশন বলে একটা ঘটনা ঘটে, সেই ইনফ্লেশন অর্থাৎ হঠাৎ করে ইউনিভার্সের প্রসারণ হয়ে যায়, একটা নির্দিষ্ট হারে চলছিল, নির্দিষ্ট হারে প্রসারণ হচ্ছিল, সেখান থেকে হঠাৎ করে অনেকটা প্রসারণ ঘটতে শুরু করে, অর্থাৎ অ্যাক্সিলারেশন ঘটে প্রসারণের। সেই মুহূর্তে ইনফ্লেশনের টাইমে স্ট্রং ফোর্সটা আলাদা হয়ে যায় বাকি দুটো ফোর্স থেকে, এবং ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং উইক ফোর্স একসঙ্গে চলতে থাকে। এবং তারও পরবর্তী সময়ে যখন ইউনিভার্স অনেকটা শীতল হয়ে গিয়েছে, এনার্জি অনেকটা কমে গিয়েছে, তখন অ্যাকচুয়ালি আলাদা হয় উইক ফোর্সটা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের থেকে, এবং এখানটায় পড়ে থাকে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। তা আমরা বেসিক্যালি কি করছি, আমরা বেসিক্যালি এর উল্টো পথে গিয়ে সেই কম্বাইন্ড ফোর্সটাকে খোঁজার চেষ্টা করছি। তো সেজন্যই প্রথমে ইলেকট্রোম্যাগনেটিক এবং উইক ফোর্সকে জুড়ে দিয়ে ইলেকট্রো উইক থিওরি এসেছিল, এবং ইলেকট্রো উইক থিওরি এবং স্ট্রং ফোর্সকে জুড়িয়ে গ্র্যান্ড ইউনিফিকেশন থিওরি হয়েছিল। ইলেকট্রো উইক ফোর্সকেই বলা যায় ইউনিফিকেশন থিওরি, আর এটা যে তৈরি হলো এটা হলো গ্র্যান্ড ইউনিফিকেশন থিওরি। এবং আমাদের খোঁজার পালা এখন গ্র্যাভিটন কণা যদি আবিষ্কার হয়, তাহলে গ্র্যাভিটেশন এবং গ্র্যান্ড ইউনিফিকেশন থিওরি যদি কম্বাইন্ড হয়, তাহলে পাওয়া যাবে সেই কম্বাইন্ড ফোর্সটা যেটা সমস্ত ফোর্সের জন্মদাতা। এবং এই থিওরিটার নাম হলো TOE, অর্থাৎ থিওরি অফ এভরিথিং।
অর্থাৎ এমন একটি ফোর্স যেই ফোর্স সমস্ত ফোর্সের মূল কথা, অর্থাৎ একটা বটগাছের মতো এই ফোর্সটা থেকে সমস্ত ফান্ডামেন্টাল ফোর্সের জন্ম। আমাদের ফিজিক্সের মূল উদ্দেশ্যই হলো যে কোনো জায়গার মধ্যে কম্বিনেশন ঘটানো এবং কম্বিনেশন ঘটিয়ে একটা জায়গায় পৌঁছানো। আইনস্টাইন তার জীবনের শেষ 30 বছর নষ্ট করেছিল বলা যায় এই ফোর্সগুলোর কম্বিনেশন করার কাজে। তিনি কিন্তু এই ফোর্সগুলোকে কম্বাইন করতে পারেননি। 1900 শতকের পরবর্তী দিকে 1950 সালের পরে এসে এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং উইক ফোর্সকে জোড়া দিয়েছিল, কারণ কোয়ান্টাম মেকানিক্সের সাহায্যে। আইনস্টাইন তার জীবনে কোয়ান্টাম মেকানিক্সকে মানতে পারেননি, তাই আইনস্টাইন কিন্তু এই ফোর্সগুলোকে কম্বাইন করা যায়নি। তো যাই হোক, এই ফোর্সের কম্বিনেশনের কাজ এখনো চলছে। তোমরা হয়তো বড় হয়ে তোমরাও এই রিসার্চের অংশ হতে পারবে। তো আজকের মতো আমার যে সিরিজটা আমি শুরু করেছিলাম কম্বাইন মানে ইউনিভার্সের যে ফান্ডামেন্টাল ফোর্স সম্পর্কে, সেই সিরিজের এখানে সমাপ্ত হলো। আমি এরপরে যে ভিডিওটা আনবো সেটা হলো আমাদের ইউনিভার্সের যে কনজারভেশন ল গুলো আছে সেই কনজারভেশন ল গুলো সম্পর্কে। ততক্ষণের জন্য ধন্যবাদ, আবার দেখা হবে। কেমন লাগলো আজকে আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং তোমাদের ইউটিউবে যে নিচে সাবস্ক্রাইব বাটনটি আছে সেই সাবস্ক্রাইব বাটনটি টিপে দিও। তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রিপশন যদি হয়ে থাকে এবং পাশে বেল আইকনটি যদি তোমরা টিপে দাও, তাহলে আমাদের যে ভিডিওগুলো আমি যখন দেব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভালো লাগলে একটি করে লাইক দিও। তাহলে আমি আবার ভবিষ্যতে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো।